সালাম আলাইকুম। ফিল থেকে বিল্ড, চলুন দেখে আসি কি কি স্পেসিফিক রয়েছে। এখানে মাদারবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে আসুসের টাফ গেমিং B550M প্লাস মডেলের একটি মাদারবোর্ড, এবং প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে রাইজেন 5 5600G মডেলের একটি প্রসেসর। র্যাম হিসেবে ইউজ করা হয়েছে DDR4 এর 3200 মেগাহার্টজ 8GB একটি র্যাম, এবং কেস হিসেবে ইউজ করা হয়েছে রিভেঞ্জার ইয়ারবক্স মিনি মডেলের 5টি ARGB ফ্যান সহ একটি কেস, এবং লিকুইড কুলার হিসেবে ইউজ করা হয়েছে ভ্যালোটপের টাইডাল 240mm এর ব্ল্যাক কালারের একটি লিকুইড কুলার। আর এই কেস পিসিটির সাথে একটি মনিটর নিয়েছে, যেটা হলো ফিউভিশনের 24 ইঞ্চি 120 হার্টজ এর একটি মনিটর, এবং এই টোটাল সেটআপটি প্রাইস পড়েছে মাত্র